الكلام واشهد ان محمدا عبده ورسوله اما بعد نتدرس باذن الله تعالى ما يتعلق بكف الصيام. نعم. الحمد لله رب العالمين وتضمن لهم درس ذلك الشيء شدة شدة الكتاب ومسلمين بلغة مكرومة حسبي ان شاء الله شيء. نعم. প্রথমদিন তারা যে দর্শিত সেটা বিশেষ করেছেন আজকে সে আল্লাহ করে তারপর আমাদের প্রশংসা করার পর আমি সালাম এবং সালাম বর্ষণের পর তিনি বলছেন আমরা পরস্পর আজকে অধ্যয়ন করবো তথা الصيام يتكون من ركنين، يعني البناء هذا بناء الصيام لا أصل له من ركنين، نعم. صيام روزة يتكون من ركنين، إذا الصيام تبدي ركن من ركنين، صيام تبدي معنى، فهون ركن تبدي ركن من ركنين. الركن الاول النية والركن الثاني الامساك عن الطعام والشراب وسائر المقدرات. وثم الركن نية نية الطعام تيجي الركن بيوت الركن المقدرات تيجي من يقول تدريش يقول كابا يقول مانيو يقول ونحن نتوقف تدريش تدريش يقول سيام تكون كلها تكون وبهذا نستطيع ان نعلم الصيام نقول هو التعبد لله اي عقد النيه. يعني قل لله لا لغيره. لترك الطعام والشراب وسائر المقدرات من طلوع الفجر الصادق الى غروب الشمس. المطلوب عمر شطر وعمر صيام التعليم شرطه لنعبر সিয়াম হলো পুরুল ফজর থেকে নিয়ে সুরে সাতের থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত খাবার এবং পানীয় এবং সকল জিনিস যে জিনিসগুলো সিয়ামকে ভঙ্গ করে দেয় তা বর্জন করে বিরত থাকার নাম সিয়াম। অর্থাৎ তিনি বলছেন যে আলোচনা করার জন্য রোজা রাখা নিয়ে করা النية تنقسم إلى قسمين، نية الفرض ونية النفل. نية الدنيا بقية، فرض النية نفل النية. نية الفرض لابد من تبييت النية من الليل أي قبل أن يدخل وقت الفجر يكون نوى صيام هذا اليوم إذا كان فرضا، نعم. نية الفرض، إذا كنا أقول لك أنت، الصبح صادق أو الأعياد. তাকে অবশ্যই নিয়ত করতে হবে যে ইনশাআল্লাহ রোজা রাখবো। ওয়াক্তি যে নিয়ত সিয়াম শাহর রমাদান তানুই ওয়াক্ত দুখুল আশ-শাহর তানু সিয়াম আই সিয়াম আশ-শাহর আকমালে তাকফি হাদিহি নাআম এবং এই নিয়ত ফরজ ফরজ নিয়ত রমজান মাসে নিয়ত করতে হলো রমজান মাসের শুরু থেকে নিয়ে সারা মাসে يصح ان ينوي في اي ساعه من النهار بشرط الا ياتي بمفطر من المفطرات. نعم. طبعا نية النفل نفل نية هو دينك جي كل شيء شيء সিয়ামে নিয়ত করতে পারবে। তবে সত্য হল যে সে যত মুহূর্তে রাতে রয়েছে কিংবা ভোগ জানে যে সেরেছে সে সেগুলো জিনিস থেকে তাকে বিরত থাকতে হবে। বিরত থেকে দিনের যে কোনো সময় সে এই রকম নিয়ত করবে। এরা আবার না সিয়াম চড়া ওলাকাম না সিয়াম রাখতে মাহুত নাই ওলাকাম না নিয়ত আসে বিনা নিয়ত হোক বা নিয়ত না না আমরা জানতে পারলাম যে সিয়ামের সাথে কথা জানতে পারলাম পারিপার্শ্বিক কথা জানতে পারলাম এবং সিয়ামটি দুটি রুকুজের উপরে বৃদ্ধিশীল
আশিরে জানতে পারলাম এবং আমরা জানতে পারলাম যে নিয়তের প্রকার কেমন নিয়ত ফল আর ফল নিয়ত নফল আলামা লিয়াজি মাসিয়াম তার উপরে সিয়াম সাধন পালন ফরজ যাইব সিয়াম আলা মুসলিম খরাজ লিহাদা কাম সিয়াম মুসলিমের উপরে অপরিহার্য ওয়াজিব এই মুসলিম কথা বলাতে কাফির বেরিয়ে গেছে العاقل خرج بهذا المجنون عاقل ببكان بكتير من الفرد يلتلت مجنون فاغل شبه الناس البالغ خرج بهذا الصغير فلا يجب الصيام على الصغير بعدك نقول الصيام فرد البالغ شبه الناس يلتلت صبي بتشيشو لبيني الناس تدر نقول الصيام فرد لكن نعود الصغار على الصيام فولي الصغير يأمر بالصيام ويشجع الصغير على الصيام. طبعا بعتقد إن صيام بالون للكل أمرا أبغى أقول لك الكل. أولين أمر تيجي قبل ما يقبل أبوه بكم بعتقد إني وفي مرة قبل تيجي بعتقد إن صيام شلون بالون للكل أبغى أقول لك الكل أمرا بعدين تأكيد كبير يقوم تأكيد أبغى أقول لك الكل أمرا. قادر على الصيام قادر لهذا العاجز عن الصيام والعجز عن الصيام اما ان يكون لمرض او كبر سن نعم قادر قطع شمرتمان شمرتمان بكتي شرطي شنو بكتي وبرد صيام فرد كان تلاتة عاجز اوفر بكتي بيريس اوفر بكتي بكتي جنيش مدة بكتي مرض وشوشتا مدة بكتي مستوطن خرج بهذا المسافر فلا يجب الصيام على المسافر. مستوطن يكون من يستيقظ وشوش أن يكون صيام فرض إلى ثلاثة مسافر بريس. أقول فرض لكن يستحب للمسافر أن يصوم. طبعا المسافر يكون مستوطن شروط عليه. لأن هذا هو فعل النبي عليه الصلاة والسلام. نعم من يقول النبي صلى الله عليه وسلم في والبركات. والإدراك فضيلة الصيام في شهر رمضان. ولكن من دوني رمضان مشيت فضيلة براد. براد. ولأن قد يؤخر فيعجز عن الصيام. فضيلة مريم الشيطان رمضان في شيء كثير اليوم. كنتو اي رمضان بزيد رمضان مشيت اي بروتو اللي بتعمل له هيك. ولأن الصيام مع الناس أسهل. কারণ হলো যে মানুষের সাথে সিয়াম সাধন পালন করা একটা সহজ সবাই বলতে রাখতেছি আমি বলতে রাখতেছি আমার কাছে কোনো বিপদ না الشرط الثالث على من يجب الصيام الخلو من العين والنطاق. ছয় নম্বর শর্ত হল তাদের উপরে রোজা ফরজ সিয়াম ফরজ সেটা হলো আইদ বমির ফাঁস থেকে তাকে মুক্ত থাকতে হবে খালি বলি মুসলিম খাওয়া যাবে মুসলিম এর উপর ফরজ যে তাদের কাপড় বেরিয়ে গেছে আমল পাহাড়ে বেড়ার মজনুন বিবেক পান ব্যক্তির উপর ফরজ মাজনুন পাগল বেরিয়ে গেছে বালক পাহাড়ে বেড়ার সহে মান্না সহে বাড়ার রাসিয়া মরক্কম সিয়া মালিক ব্যক্তির উপরে ফরজ যে তাদেরকে যারা নাকি শিশু তারা বেরিয়ে গেছে তবে তাদেরকে সিয়াম সাধনের পালনের আদেশ দেওয়া হবে قادر خرج بهذا العاجز اما لكبر سن او لمرض يمنعه من الصيام. اخر قلت بوجه اذا شهر من قادر يقول فرض صيام ان انت عاجز ابر بريس اي ابر لك اي غير من تشخص كان كرمي واتوبا ودي فرش مستوطن خرج بهذا المسافر مع ان الاولى من مسافر الصيام. مستوطن بوجه স্থায়ী বসবাস শীতকালীন উপরে ফরজ এর কারণে মুসাফির বেরিয়ে গেছে তবে তার জন্য মুস্তাহাব হলো যে সে সিয়াম সাধন পালন করবে তার হলো হায়েজ বা নিফাস মানে হায়েজ এবং নিফাস থেকে তাকে মুক্ত থাকতে হবে হায়েজ এবং নিফাস হওয়া ব্যক্তি মহিলা ব্যক্তি উপরে মহিলাদের উপরে সিয়াম সাধন ফরজ হবে বাহিয়া মুফসিদাত সিয়াম ও মুফাত্তারাত মুফসিদাত সিয়াম সিয়ামকে ভঙ্গ করে দেয় অথবা সিয়ামকে নষ্ট করে দেয় এমন বিষয়গুলো কি আমরা যে আমরা যে রিফ্লেক্টর দিয়েছি
পৃথিবীর এই সময় সাইকেল সরার সময় সরার করার সময় কেউ দেবে না রে আগলাইয়া আগা الاكل والشرب عمدا وما جرى مجرى الطعام والشراب مسند الصيام الاكل كما يقولون خوا ايمن اي خوا الاسفل بشكل جلد جنس شيء لو امتنع شيء من البلاستيك প্লাস্টিক এর মধ্যে থেকে প্লাস্টিক এর উপর কিছু যদি গিলে আর যাব আমাদের প্রাণ সব এটা খাবার ইসলাম বেশি এই না আপনি বসব আমাদের ও মাঝে আমাদের প্রাণ সব মানে খাওয়া এবং পান করা এবং এই দুটোর যে স্থান বেশি তো এর কারণে বোঝা ভেঙে যায় আর কান ইউনি আলা প্রাণ সব এর ইলা মুগাদিয়া অথবা এমন জিনিস যে জিনিসের কারণে খাওয়া থেকে সে বেরিয়ে আসবে মুক্ত হবে যেরকম রোজা ভাঙবে জিনিস অপবিত্র জিনিসের ভাঙবে যেমন মানে কেউ তার হাত মুখের উপরে মুখের ভিতরে প্রবেশ করে বমি করলো এবং যদি কেউ বমি করে তাহলে ভিড়ে যাবে বাংলায় বলতে পারি হস্ত যদি ইচ্ছা কিন্তু এর কারণে